সাধারণ কাশি স্বাস্থ্যের পক্ষে খারাপ নয়। এটি একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক ক্রিয়া যা শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। এটি সাধারণত অস্থায়ী, তবে একটানা কাশি হলে বিরক্তিকর হতে পারে। এটি অ্যালার্জি, ধোঁয়া বা দূষণের কারণে ঘটতে পারে, যা শীতের সময় আরও খারাপ আকার ধারণ করতে পারে। যদি আপনি এমন সমস্যায় ভুগে থাকেন, তবে স্বস্তির জন্য প্রাকৃতিক প্রতিকার ব্যবহার করতে পারেন। কিছু ঘরোয়া প্রতিকার শ্বাসনালী পরিষ্কার করার জন্য বেশ কার্যকরী। এতে শ্বাস প্রশ্বাস সহজ হয় এবং খুব সহজেই খুসখুসে কাশির হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকের ভিডিওটিতে আমি ঘরোয়া কিছু সমাধান আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুসখুসে কাশি সারানোর জন্য খুবই কার্যকরী। তো হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিচেন অ্যান্ড ক্রাফট বাই অনু। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং এমনই উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, এমন সব নিত্য নতুন উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই খুসখুসে কাশি বন্ধ করার 5টি সহজ ঘরোয়া উপায়। তো প্রথমেই বলছি মধুর কথা। মধু হলো সর্দি এবং কাশির জন্য একটি পরীক্ষিত ঘরোয়া প্রতিকার। এর অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য গলা ব্যথা কমাতে সাহায্য করে। সাম্প্রতিক এক সমীক্ষায় জানা গেছে যে সর্দি এবং কাশি নিরাময়ের জন্য ওষুধের চেয়ে মধু ভালো। ভেষজ চা বা হালকা গরম পানি এবং লেবুর রসে 2 চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন 2 বার পান করলে উপকার পাবেন। এই মধু খুসখুসে কাশি সারানোর জন্য কতটা ভালো কাজ করে তা আপনারা নিজেরা ব্যবহার করার পরেই বুঝবেন। তো এবার জেনে নেই ঘরোয়া দ্বিতীয় উপায়টি। লবণ পানির গার্গল। লবণ পানির গার্গলে গলার খুসখুসে ভাব কমে এবং এটি গলার কফ পরিষ্কার করতে সাহায্য করে। 1 কাপ হালকা কুসুম গরম পানিতে 1 চিমটি পরিমাণ লবণ মিশিয়ে এটি দিয়ে দিনে একাধিকবার গার্গেল করুন। এতে করে খুব সহজে এবং অল্প সময়েই দেখবেন গলার খুসখুসে কাশির ভাবটা উধাও হয়ে গিয়েছে। 3 নম্বর ঘরোয়া উপায়টি হচ্ছে আদা। আমরা সকলেই জানি যে আদার অনেক ভেষজ এবং ঔষধি গুণ রয়েছে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গলার খুসখুসে কাশি কমানোর জন্য আদার ব্যবহারটা। আদা কাশির সমস্যা কমিয়ে দিতে পারে। আদা চা বা মধু এবং কালো মরিচের সাথে আদার রস খাওয়া কাশি নিরাময়ের অন্যতম কার্যকারী প্রতিকার। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, বেশি আদা চা পান করবেন না, কারণ এটি পাকস্থলীর সমস্যাও ডেকে আনতে পারে। 4 নম্বর ঘরোয়া টোটকা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার ব্যবহার আমরা সকলেই জানি। বাচ্চা থেকে বুড়ো সকলের ক্ষেত্রেই তুলসী পাতাটা খুব ভালো কাজ করে। তুলসী পাতায় মেন্থল নামক একটি যৌগ থাকে যা কাশি দূর করার কাজে লাগে। এটি গলা ব্যথা থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও তুলসী পাতা কফ কমাতেও সাহায্য করতে পারে। সমস্যা কমানোর জন্য দিনে 2-3 বার গোলমরিচের চা পান করা সবচেয়ে কার্যকরী উপায়। অ্যারোমা থেরাপি হিসেবে তুলসী পাতার তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি আপনাদের সাথে লাস্ট যে ঘরোয়া টোটকাটা শেয়ার করছি সেটা হচ্ছে ইউক্যালিপটাস তেল। ইউক্যালিপটাসের তেল নিঃশ্বাস পরিষ্কার করতে সাহায্য করে। নারিকেল বা অলিভ অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল মিশিয়ে বুকে এবং গলায় ঘষুন। ইউক্যালিপটাস পানিতে মিশিয়ে ভাপ নেওয়ার চেষ্টাও করতে পারেন। 1 বাটি গরম পানিতে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল যোগ করুন এবং ভাপ নিন। নিঃশ্বাস পরিষ্কার হবে, কাশিও দূর হবে। তো আজ আমি যে 5টি ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করলাম, তার যে কোনো একটি নিয়মিত ব্যবহার করলে খুব সহজেই খুসখুসে কাশির হাত থেকে মুক্তি পেতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন এমনই সব উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।